পুরাতন জরাজীর্ণতা যত মুছে যাক অবিরত নববর্ষে নানা হর্ষে মিশে যাক বাংলার প্রতিটা চরাচর। বছর ঘুরে চৈত্রের রুষ্ট আর রুক্ষতার অবসান ঘটিয়ে আবার নতুনের আহ্বানে নতুন করে সাজবে বৈশাখের নব উদ্যমে। আবহমান বাংলার সংস্কৃতিতে মিশে আছে নতুন বৈশাখের নতুন বছরের পূর্বাহ্বান ধারায়। পুরাতন গেলানি আছে যত মুছে যা কবিরত বৈশাখের নতুন ভোরের আলোয় সাজুক প্রাচীন বাংলার ঐতিহ্যের সংস্কৃতির এই পহেলা বৈশাখে। নতুন বছরের পদার্পণে শুভকামনা রইল ঘরে ঘরে, জরাজীর্ণ পুরাতনকে ধুয়ে মুছে নতুন দিগন্তে উঠুক রবি, নতুনের বারতা বয়ে আসুক প্রতিটা বাংলার চরাঞ্চলে। চৈত্রের দাবদাহে চৌচির পথ প্রান্ত, নতুন বৈশাখে আকাশে মেঘ চলবে হেলে দূরে, বৃষ্টি শ্লান্ত সতেজ হবে আগামীর আবহমান বাংলা। নব উদ্যমে নববর্ষের নতুন বর্ষণে কিষাণ কিষাণীরা মাঠে হবে ব্যস্ততায় সারা, নাঙল জোয়াল হালের জন্তু নিয়ে করবে সারা মাঠ জুড়ে হই হই রই রই করে ব্যস্ততায় করবে তারা। ঘরের বধূরা খাবার নিবে আঁচলে ডাকিয়া, ভর দুপুরে খাবার তুলিয়া দেবে প্রিয়তমার মুখে, আবার মুখ মুছে দেবে নিজের আঁচলও দিয়া। দুজনার খুনসুটি বেড়ে যাবে, আগামীর ফসলে গোলা ভরে যাবে এই আনন্দে ভাবিয়া, কামার কুমার আত্মমনোযোগে বসিয়া সুনিপুণ কারিঘরে ফুটিয়া তুলিবে আপন স্বপ্ন বুনবে নববার্তার স্বপ্নচারণ করিয়া। তাতি তার চাক বুনে যায় আগামীর স্বপ্ন বুনে সুই সুতোয় গাথিয়া, টকটকে রক্তিম সূর্য ফুটে উঠবে আপন মনে হেসে ওঠে এই কথা ভাবিয়া। মাঝি মাল্লারা দাঁড় টেনে যায় ঢেউয়ের ছলাচ্ছলার শব্দে, এগিয়ে যায় নতুনের আহ্বানে পাল তুলে সুর ধরে ভাটিয়েলি গান গাহিয়া। শ্রমিক তার দুঃখ যারা ঘামের কথা ভুলে যায় নববর্ষের নানান হর্ষ দেখিয়া, ধর্ম বর্ণ নেই বেতাবের সবাই পথ চলে আবহমান বাংলার নববর্ষের নতুন জাগরণে জেগে ওঠে অপরূপ বাংলার সংস্কৃতিকে ভালোবাসি। আবহমান বাংলার প্রতিটি জনপদে এখনো বাংলা মাসের দিনক্ষণ গুনে মানুষ কর্মব্যস্ততার সময়ক্ষণ নির্ণয় করে। নতুন বৈশাখ এলি কিষাণ কিষাণীরা নাঙল জোয়াল আর হালের জন্তুদের প্রস্তুত রাখে, পশ্চিম গগনে বৈশাখের কালো ঘুটঘুটে আদার কালো মেঘের অপেক্ষায় প্রহর গুনে। বৈশাখের বৃষ্টি শ্লান্ত প্রকৃতি সতেজ করে আবাহন বাংলার প্রতিটি জনপদকে। নতুন বৈশাখ জুড়ে বাংলার পথে প্রান্তরে বসে বৈশাখী মেলা, নাগরদোলা গ্রামের মেঠোপথ পেরিয়ে আবাল বৃদ্ধ বণিতেরা ছুটে গ্রামীণ মেলা প্রাঙ্গণে। ধর্ম বর্ণ নির্বিশেষে আবাহন বাংলার প্রতিটি জনপদের মানুষ একাকার হয়ে যায় ভ্রাতৃত্বের বন্ধনে। এ বন্ধন বাংলার সংস্কৃতিকে কেন্দ্র করে, বাংলার সংস্কৃতির সাথে মিশে যাওয়া এই বৈশাখের সূত্র ধরে প্রতিটা জনপদের মানুষ মিশে থাকুক অনন্ত যুগ ধরে, বয়ে আনুক প্রশান্তির পতাকা তলে।